আজকের প্রথম প্রশ্ন, সাঁচি স্তূপ কার আমলে তৈরি হয়েছিল? সাঁচি স্তূপ কার আমলে তৈরি হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, অশোক। নেক্সট প্রশ্ন, মানস কোন দেশের দীর্ঘতম নদী? মানস কোন দেশের দীর্ঘতম নদী? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, ভুটান। নেক্সট পরবর্তী প্রশ্ন, পারদ কঠিন হয় কোন উষ্ণতায়? পারদ কঠিন হয় কোন উষ্ণতায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, -39 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট পরবর্তী প্রশ্ন, দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? হিমালয়ের রানী কাকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মুসৌরি। নেক্সট পরবর্তী প্রশ্ন, দেব সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেব সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, শিবনারায়ণ অগ্নিহোত্রী। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়? কোন গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, শুক্র গ্রহকে। নেক্সট পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে 1817 সালে। অপশন সি সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় নাগভট্ট কোন বংশের শাসক ছিলেন? দ্বিতীয় নাগভট্ট কোন বংশের শাসক ছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রতিহার বংশ। নেক্সট পরবর্তী প্রশ্ন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় উক্তিটি কার? গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয় উক্তিটি কার? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, স্বামী বিবেকানন্দ।